এইচবিএসসি এবং বিআরএফ সেক্টরে আপনি যদি ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান, ইলেকট্রনিক্সে এক্সপার্ট হতে চান, তাহলে আপনার সর্বপ্রথম যেটা করতে হবে, এইচবিএসসি এবং বিআরএফ সেক্টরে মেনটেনেন্সে এক্সপিরিয়েন্স অর্জন করতে হবে। মেনটেনেন্সে ফুল এক্সপার্ট হতে হবে। আপনি যদি মেনটেনেন্সে ফুল এক্সপার্ট হন, প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারেন, তাহলে ইলেকট্রনিক্সের কাজটা ইজিলি শিখতে পারবেন। আর যদি মেনটেনেন্সে এক্সপার্ট না হন, তাহলে বিআরএফ সেক্টরে ইলেকট্রনিক্সের কাজ শেখাটা খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। সো আপনি যদি ইলেকট্রনিক্সে এক্সপার্ট হতে চান, তাহলে সর্বপ্রথম মেনটেনেন্সের দক্ষতা অর্জন করতে হবে।